তোমার ইস তোমার জন্য আমি কত বিলম্ব করছি। জানো তোমাকে না দেখলে এই শীতের রাতে আমার একদম ভালো লাগে না। আমারও তো ভালো লাগে না আলো। সত্যি তোমার ভালো লাগে না? না আমার কিচ্ছুতেই ভালো লাগে না। ইস তোমার কেমন মনে হয়? আমার অনেক খারাপ লাগে। আমার সারাক্ষণ মনে হয় কি মনে হয়? যেন আলো জানি আমার পাশে থাকে। আরে একটু চাওয়া একটু পাওয়া ওরে কাছে এসে চলে যাওয়া আর তো ভালো লাগে না, মন মানে না আমার, মন মানে না, মন মানে না আমার, মন মানে না। আমার মন মানে না।
কুমার, আমরা ওই বৃক্ষর নিচে বসে একটু বিশ্রাম করি। হ্যাঁ চলো। আচ্ছা, আবার এলো কথা। ঠিক সময় এসেছি, আর কুমারকেও পেয়েছি। কুমার, ধমক দেন। কুমার, সেনাপতি মহাশয়, আপনি এখানে কেন? আপনি এখান থেকে চলে যান। আমি এখানে এসেছি তোমার পিতার আদেশে, আর তোমাকে শৃঙ্খলিত করে রাজপ্রাসাদে নিয়ে যেতে। আমি কি কাপুরুষ যে আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি তোমার কাছে করবো না বন্ধুত্ব স্বীকার? বালক হয়ে আমার যুদ্ধের অভিলাষ। এখন কি করব আমি? আজ আমি অস্ত্রহীন। এই না অস্ত্র, হোক তোমার বরের পরিচয়। আসো তালি দেখি তোমার। কুমার, এই কুমার, কে আছিস? আমায় কি যেন আদেশ করেছেন সেনাপতি মহাশয়? বন্দি করো কুমারকে। সেনাপতি মহাশয়, আমি আপনার চরণ ধরে বলছি, আপনি দয়া করে কুমারকে ছেড়ে দিন। অপরাধ করেছি আমি, শাস্তি দিতে হলে আপনি আমাকে শাস্তি দিন সেনাপতি সাহেব। চুপ কর শয়তানি! তোমার এই বোবল বোনার রূপ দিয়ে প্রেম কুমারের মাথা খেয়েছি, আর আমার কাছে চাইছিস ক্ষমা? ক্ষমা তোর এই শয়তানি! নিয়ে যাও রক্ষী। জেনে রাখবেন সেনাপতি মহাশয়, যেদিন এই সারা রাজ্যের বার আমার হাতের মুঠে আসবে, সেদিনের বিচার আমি তিলে তিলে নইব, তিলে তিলে নইব। সে সুযোগ হয়তো তোমার আর নাও আসতে পারে। নিয়ে এসো রক্ষী। কুমার, আলো কুমার, আলো, আলো। ওগো ঠাকুর, এ কি হয়ে গেল ঠাকুর? আমার জন্য আজ কুমারকে কারাগারে বন্দি করে নিয়ে গেল। তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো। সেনাপতিকে পাঠানো হয়েছে কুমারকে ধরে আনতে, কিন্তু সে এখনো তো এলো না। তার কারণ তাই ভাবছি মহারাজ, মহারাজ, এই তো কুমারকে নিয়ে এসেছি। প্রেম কুমার, তুমি রামানন্দের মেয়ের সাথে ভালোবাসা করেছো, তা সত্য না মিথ্যে? হ্যাঁ পিতা, তা সত্য। খামোশ! মন্ত্রী মহাশয়, যে পুত্র বংশের মুখে কালি মাখতে পারে, সেরকম পুত্র আমি পৃথিবীতে রাখবো না। আমার সম্মুখে দাঁড়িয়ে এত বড় কথা বলতে তোমার ভাইয়ের সংসার হলো না? গুণাগার ও পদার্থ কুতকার! কেন জাহাপনা আমার পুত্র প্রেম কুমার এমন কি অপরাধ করেছে যার জন্য সেই পৃথিবীতে থাকতে পারবে না? এসো পুত্র, মায়ের পক্ষে এসো, দেখি কার সাধ্য আছে মায়ের পক্ষ থেকে তোমায় ছিনিয়ে নেই। শুনে ছোড়া নেই তোমার পুত্রের কথা? বাড়ির চাকর রামানন্দ তার মেয়ের সাথে করেছে ভালোবাসা। পুত্র প্রেম, তুমি ভুলে যাও বাবা, ভুলে যাও ওই রামানন্দর মেয়ে আলোর কথা। মা,
আমি যে আলোকে মা কখনো ভুলতে পারবো না মা। আস্তে আমি যে আলোকে ভালোবেসে আমার এই মনের মাঝে স্থান দিয়েছি করে ভুলে যাবো মা। আমার আমার প্রাণ গেলেও আমি বলতে পারবো না মা। ভালোবাসা ভুলি কেমনে। আমি কিছুতেই বুঝতে পারবো না মা। আমি কালোকে ভালোবেসে আমার এই স্থান দিয়েছি মা। ভালোবাসা ভুলিব কেমনে। আমি মুখে বলি ভুলে যাব অন্তরে ভুলে না রে। ভালোবাসা ভুলিব কেমনে। ভুলে যাও রমানন্দনী আলোর কথা। আলোর মুখে হাসি পূর্ণিমা আর শশী আমার দাসী। আমার আলো রে কর নাম এত হইতে সাহারা আমার মন করছে বহরা। আমি আলোকে বুঝতে পারবো না মা। ভালোবাসা জ্বালা এত জ্বালা আগে তো না হয় জানি। দেহ মহইরা আছে প্রেমের মারা সে কি মারা বহাই কাহারে। ভালোবাসা ভুলিব কেমনে। আমি তবুও বলবো বাবা, আমি যে বুঝতে ভুলে পারবো না। যাও সেই রমানন্দনী আলোর কথা। এই আল্লাহর কথায় কথায় যেন পূর্ণিমা রাখা আমার কলায় প্রেমের ভাব। এই আলো আমার মন প্রাণ নিয়া জহরিয়া। ওই আমার মন প্রাণ নিয়া জহরিয়া। ওরে যে মহাই
রে ভালোবাসা ভুলিব কেমনে ভালোবাসা ভুলিব কেমনে ভালোবাসা ভুলিব কেমনে পিতাই ধর্ম পিতাই স্বর্গ পিতাই পরমস্থ পিতার সাহায্যে এসেছি এই ধরাতে পিতা আমার অপরাধ আপনি ক্ষমা করুন পিতা পিতা প্রেম কুমার, তোমার অপরাধ আমি ক্ষমা করতে পারি, কিন্তু রামানন্দের মেয়ের কথা তোমাকে ভুলে যেতে হবে, নচেত নচেত তোমার ভীষণ বিপদ হতে পারে। মহারাজ, মন্ত্রী মহাশয়, আমি আমি আপনাকে একটি কথা বলতে চাই। আপনি কি আমার কথা রাখবেন? রানীমা, আপনার কথার বাইরে তো কোনোদিন যাইনি, আর বাকি জীবনে যাব বলে আশাও করিনি। তাহলে এক্ষুনি এই মুহূর্তে আপনি ছুটে যাবেন ওই রমানন্দর বাড়িতে। রমানন্দর বাড়িতে গিয়ে রমানন্দ ও লীলাবতী ও তার মেয়ে আলোকে সসম্মানে এই দরবারে হাজির করবে। এ হচ্ছে এই রাজ্যের রানীর হুকুম। ঠিক আছে রানীমা, তাহলে আমি আলোপতিকে এখনই আনছি। পুত্র প্রেম, তুমি যে ওই রমানন্দর মেয়ে আলোকে ভালোবেসে ফেলেছো সে আমি বুঝতে পেরেছি বাবা। ভালোবাসা যে কি এই পৃথিবীতে সব মাই তা জানে, আমিও তাই জানি। পুত্র প্রেম, মা আমি তোমার ভালোবাসা মেনে নিয়েছি বাবা। তোমার ভালো লাগেনি? আমার খুব খুশি লাগতেছে মা, আমার যে খুব হাসি লাগতেছে মা। আমার মনে হচ্ছে যে এই দুনিয়াতে আমার মতো সুখী আর কেউ নাই মা। ঠিক আছে, ঠিক আছে পুত্র প্রেম, এখন আমার সঙ্গে এসো, এসো তুমি আমার সাথে।